আন্নেগো নিয়ে চলে যাইম কক্সবাজার, বুঝছেন নি? কারণ রাস্তার যে বেদিস অবস্থা, একুল একুল সবকুল হলে হানি আর হানি। আই একখান রিক্সা খুঁজতেছি, রিক্সাওয়ালা মামা চলিয়ে আইছে, আই হাতের লই কক্সবাজার যাম। এ মামা যাইব নি? মামা যাইব, মামারে 70 টাকা দিয়ে ঠিক করে লইছি, 70 টাকায়, মাত্র 70 টাকায় কক্সবাজার লই চলে যাইব। পুরো সর্বনাশ। মনে তো পুষ্কুনির মধ্যে না একটা নৌকা চললে না ভালো হইতো, হ্যাঁ তার আঙ্গুল দেয়লো কিল্লাই হিসে কিরা। আরে হিসে ওদের কাকা দিয়ে হাত দেখাইতে আছো। আরে গলিতে গলিতে সকল জায়গায় হানি। ঘটনাটা কি আর একটু ভাঙি বলা দরকার না? আর বাম দিকে হানি আর ডান দিকে হানি, হানি আর হানি, হানি আর হানি। তবে একটা জিনিস ভালো হয়েছে, মিডিয়াতে কোনো খবর নাই, কারণ এতে আগে ঢাকা শহরে একটু উন্নতি হয়েছে, জানেন নি কিল্লাই? ঢাকা শহর নাইলে সাতক্ষীরার লোকজন ব্যাগ চলে যেত, হেতের আই কী করতো জানেননি? চিংড়ি মাছের গের করতো। ওরে সর্বনাশ, হয়তো মনে হয় ছোটোখাটো একখান হুকুরের মধ্যে আছি গো ভাই। আরে মানুষের কষ্ট রে, গরিব মানুষের কষ্ট দেখে আর বুকটাও আসি যায়। আহা হা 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 রে, গঙ্গার হানি সব চলিয়ে আইছে যেন। গোলাপ বাগেরও দেবে দিশে অবস্থা। সকল জায়গায় হানি, এত হানি গিল্লাই। তয় সকালবেলা একখানা টের পাইছি যে বৃষ্টি পড়তেছে, ভোর সকাল তন। যখন চোখটা আর 8টা বাজে ভাঙি গেছে অফিসে যাওয়ার আগে, সেটার মধ্যে বৃষ্টি চলতেছে। আই তো হুন্ডা আজকে বাইর করি না, কারণ আর হুন্ডা যদি বাইর করতাম তাহলে আর তো গলা হানি, তাহলে হুন্ডা কোনে বাসি চলে যাইতো, আই তো বুঝতে পারতাম না। হুমায়ুন সাহেবের বাড়ির সামনেও কি একই অবস্থা। ওরে সর্বনাশ। ইয়া কোনো কথা? ওহ, একেবারে হুস্কুনি রে। এতক্ষণ ছিলাম পুকুরে, এখন চলিয়ে এলাম আস্তে আস্তে খালের দিক। খাল ফারই নদী। কক্সবাজার আর কত দূর? হাতে হ্যাডেল মারতেছে এখনো, তার হাতে হ্যাডেল ডুবে নো মারতেছে। মারতে থাও মামা, যুদ্ধ যাইতে পারো তো। এখন একটা নৌকা দরকার ছিল আর কি, হুদাই নৌকাতে দিছি। আর এই সময় যদি নৌকা হাইতাম তো কত মানুষজন, কত সুন্দর করে অফিস আদালতে যাইতে পারতাম। আরে আর অলরেডি তো কক্সবাজার চলিয়ে আইছি, ওই যে ঢেউ দেখা যাইতে আছে। ওরে সর্বনাশ, চলিয়ে আইছি কক্সবাজার ঢেউ। মা গো মাইও গো, মাইচ্ছে গাড়ি আনা আটকে দেয়। ওরে ঢেউ রে, কক্সবাজার আর ফেল। আহা হা হা, এত সুন্দর ঢেউ। আর রিক্সাখানা একেবারে থামাই লাইছে রে, অনেক সুন্দর ঢেউ, ভাল লাগতেছে। আর মামায় তো হ্যাডেল মারতেছে রে, মামার দিয়ে কষ্ট হইতেছে। মামা হ্যাডেল মারতেছে, হাতের পানির নিচে ডুবিয়ে যাইতেছে। 70 টাকা দিয়ে কক্সবাজার চলে আইছি। আপনারা কি মিস করছেন? আপনারা যদি আর লগে 70 টাকা দিয়ে কক্সবাজার চলে আইতেন, কি এনজয়টা করতে পারতেন। ও মা গো, এতে ঢেউ আবার চলে আইছে। সর্বনাশ, একের পর এক ঢেউ খালি বাড়ি হইতেছে। কারণটা কি? ইয়ানো যদি এখন টেবিল হইতাম, তাহলে টেবিল পাতি শীতই হুই খালি দেখতাম। ভাল লাগতেছে, কি যে সুন্দর লাগতেছে অমায়িক। এত সুন্দর, বিউটিফুল। আর জীবনে কক্সবাজার যাওয়া লাগতো না। এরম মাঝে মধ্যে বৃষ্টি এলে 70 টাকা দিয়ে কক্সবাজার চলে আইম। এটা একেবারে আই বলছি তো বলছি। আর এই কথা আর লচ্ছর হইতো না। আর ভিডিও এখান দেখার লাই আপনাকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।